अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहु আজিয়া আই অনার্সার মে म्यांमार न्यू কারিকুলাম और ग्रेड 6 টিপেং আকেন্তি 9 নম্বর পার্ট লয়রে হাজিরি আজিয়া আরা 9 নম্বর পার্ট মা সাইন্দে কি বলে হলে টিপেং সেন্টেশানে রালে টিপেং মানে সায়েন্সর সেন্টেশা হলে ইনভেস্টিগেট শেখ এবার ইনভেস্টিগেট বলি হন এবার দ রালে ফায়দে কি তি পেঁ কলরে সেন্তে গরিয়রে ফায়দে কি ভাদে মেসাল তরে আয় তি পেঁ কল থয়ে দে মাতা ব্যক্তি পেঁর এলাম লয়রে আয় শেখ গরে সেই শেখ গর সনর মাদে আলা আতো কি ফায়দে হয়ে আয় কি জানি ভাজি নতুন লেসন কি হাসিল করি ভাজি ইয়ানা সম্বন্ধে সেই তি পেঁ সেন্তে শামিয়া ফিউলো ইয়াডুইং সায়েন্সরে সেন্টেশা ফিউলো ইয়াডি মানে ইনভেস্টিগেট করে দে সায়েন্সরে মুতালিয়া করে দে তোমাদে পাওয়াম পেসি মানে পাওয়া মানে আছে দে পাওয়া মানে গলে আছে দে পেসি মানে শিশকর দ আসে আনে আয়ে প কিসিমর হালতর রে মুঠে মানে বড় সাগরীয় রে রালে মিউ মানে ফায়দায় কিসিমর ফায়দা বলে পিয়লে নাইজি বদলে যাইতে পারে আবার চাইও তি পেন্সেন্টে শামিয়া ফিউলো ইয়াডুইন তি পেঁরে মুতালিয়া করে দে তাকিদ করে দে তোমা দে পাওয়াম পেসি মানে কিসিমর গল্লা আছে শিশকর দ আসে আনি আয়ে প মুঠে রে কিসিমর হালতরে বড় সাগরিয়রে ইয়ালে মিউ পিয়লে নাইজি কিসিমর ফায়দা কল বদলে দেখিত পারে লং এন্টি মাদে কি হয়ে চাইও ওজু সেপা ডাই সেপা অপা নিজতন আছে দে সেন্টেশা তাকু গো একান সেগরে সাদে ইনভেস্টিগেট করা কানরে লস সেবা মানে গরিস ইয়ে পামান্না আই আমিয়া ইউবা এটা হদে অনেক শেখগরি চাইতে হদে ইয়ে পামান্না মানে ফানি আই আমিয়া মানে কুফুয়ান ফানি ল ওজু এডে দিয়ে দে ছয়া এডে ওজু দিয়ে দে মানে এডো ওজু তাই ওজু নাই ওজু তো ইনার মাদে কি লই ফানি লইয়া রে মানে ওজু তায়ার লাবলিয়া দে পেঙ্কুয়া মানে পরিকর হদ গলি তো নাইল লাইব পরিকর বুল গলি তখন লাইব পরিকর বুল গলি ফানি ফোন করে লই ইয়ার মাদে যদি কি পাওয়া লদ্য দিলে ফানি অজু তাই মাদে পাওয়া লদ্য দিলে অজু নাই মাদে পাওয়া অজু তোমার মাদে পাওয়া ফানি লই লওয়ানোর পরে কি হইজো মান হলে চাই অজু তাই হদি আমার তাজুয়েন সাবুয়ে তিনজে তই ও বা থাদে সালান লদে ও বা থাইছে সালান লদে শামিস লেরে অজু তাই মাদে এক শামিস নুন দিম দে এক শামিস দিম তই সা নুন দিয়া আবার কি বুঝুম অজু নাই মা চাইম অজু নাই মাদে সা নাজেং অজু নাই মাদে 2 শামিস দিম অজু তং মাদে হজন দিম হলে অজু তং মাদে সা তং জেং সালাম হাদেন দিলা গোড়া শামিস লেরে 3 শামিস দিম অজু তং মাদে এন্দিলা দিয়ে রে কি করতে হসাই ইয়ারে কি করতে হরিয়ান চাইম ইয়েতে যো ফানির ভিতরে তে মেটা দিয়ে যদি অদগুরি দিয়ে যদি সা পামান্না গো তে মেটা মানে দিয়ে যদি সা পামান্না গো মানে আনতা সরি মানে অজু তাই মা 1 শামিস দিয়ে অজু নাই মা 2 শামিস দিয়ে অজু তোমার 3 শামিস দিয়ে এ পামান্না ইন রে তে দিয়ে রে লুয়া এবে পিওয়ান তো জিয়াটি মানে বেগাট এবে মিলে জাগবান মানে একখানা দ আমিলে না তাকে এবে মিলে জাগবান গরিয়রে মুই বাগাড় বেহা গুম মিলে জাগবান গরিয়রে গাড় তারপরে কিহর গাড়ির কি হসে সা আলুম পিওয়ান তো জি নুন বিয়াগুন
মিলি যাগো দে মিলি যা পর্যন্ত শাসিগো সময় লাগে টাইমরে তেমে বহুত গরম মানে অজু টাইমাদে একশামি দিলে একশামি দিতে হতুন টাইম লাগে ইয়ানারত গরম টাইম হতুন লাগে নাকি মেসালা তরে অজু টাইমাদে আয় দিতে হতুন একশামি দিলে নাকি 1 মিনিট লাগে নাকি 2 মিনিট লাগে মেসালা তরে 1 মিনিট লাগবে ইয়া যদি 1 মিনিট লাদ দিতে গেলিয়া ইয়া থন দি ইয়া 2 শামি দি ইয়া মাদে 2 মিনিট লাগব তো ইয়া মা 3 শামি দি ইয়া মাদে 3 মিনিট লাগব এন্দিলা এত মিনিট লাগব খেলা হলে নুন বেশি দিতে লাগলে পানি হরয়ে ডাজ জুড়ি মিলানো যাবি তাহলে দেরি লাগব নুন এটা তোমার পানি দিয়ে একটু বরাবর লই কিন্তু নুন হম দিয়ে তো লাগলে মিলতে এখন আসান হয়ে যাবি এমন নুন পানি একটু বরাবর কিন্তু নুন বেশি দিয়ে তো লাগলে মিলতে দেরি লাগব তো লাগলে 2 মিনিট পর্যন্ত লাগব আমার 3 মিনিট লাগব क्या নুন কি দিয়ে তো লাগলে নুন বেশি দিয়ে তো লাগলে হারানো মিলাইব ইনরা আর শেক করে চাইও নিজতো কি হ চাইও মিলা করে রে হদ মাতা কারা গালাস লয়রে এন্দিলা পেঙ্কো অকল লয়রে আর ইনরা চাইও স্বামী সকল লয়রে নুন লয়রে দিয়ে গানে চাইও আটা পাওতন আছে দে সেন্তে শামা সাইগরে চাই দি নতুন তুই শিশা মিয়া গোলাত পাই দি ইনরে তন তে টিমপিয়া বাই ইনরে হই দাহ মানে হতুন লাগে কি নতুন কি অকল পাইও ইনার হয় দাহ হদে আদিগা ইসামাদে কি হইতে সাদে ইয়ানরা সাই মারা আদিগা ইসামাদে কি হইতে সাদে ইয়ান সাই মারা সেন্তে শা তাকু ডিং সাইগরে সাইদে একানা মাদে sente chamada sente mi ara prese e saigo junde sisuluk sente mi ashiani takuku prese e saigo resende ka halato oluk pionle zine amia zinlani ki bodulibo bodala motafe kiai inor ralle dile faide okolio pionle zi bodili jaibo তো এই আর নেক্সট ভিডিও লেরে ইনশাল্লাহ আর হাজির হইম নেক্সট ভিডিও মার আর পর্যন্ত তি পেনিশা লং এনজিমিয়া এবারে ফরিউম দেরি নয় তাই হাজির হইম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ